তোমরা জীবনে একজনকে কতবার বিয়ে করতে দেখেছো? একবার, দুইবার, তিনবার? ও সরি, তিনবার রেকর্ড তো ভেঙে দিয়েছে শ্রাবন্তী। তো আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করব, সেই শ্রাবন্তী রেকর্ডটাও ভেঙে দিয়েছে। সে শুধু জাস্ট ফ্রেন্ডকেই এতবার বিয়ে করে নিয়েছে, আর যদি সে তার কোনো বয়ফ্রেন্ড থাকতো তাহলে কতবার করতো তার কোনো ঠিক ঠিকানা নেই। হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি সজীব চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা শেয়ার করে দেবে। আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করব, সে আমাদের বিখ্যাত অ্যাক্টর শ্রাবন্তীর প্রো ভার্সন, যার নাম শুনলে শ্রাবন্তী নিজের লজ্জায় মুখ ঢেকে নেয়। সে হলো আমাদের বড় ইউটিউবার প্রীতম আর জেফার। এদের একটাই মাত্র কন্টেন্ট, শুধু বিয়ে। উফ আবার বিয়ে, উফ আবার বিয়ে। কোনো কিছু করার আগে বিয়েটাকে এরা শুভ বলে মনে করে। এদের বিয়ে বাংলা সিরিয়ালের বিয়েকেও হার মানিয়ে দেয়। অ্যালবাম তৈরি করার জন্য বিয়ে, 24 ঘন্টা চ্যালেঞ্জের জন্য বিয়ে, প্র্যাঙ্কের জন্য বিয়ে। বিয়ে আবার রিক্রিয়েট করা হচ্ছে। ভালো, খুব ভালো। এদের বিয়ে দেখতে দেখতে এখন বিয়েটাকে কেমন তেতো মনে হচ্ছে। এর থেকে তো ভালো ছিল জেফার দিদির পায়খানায় 24 ঘন্টা বসে থাকার চ্যালেঞ্জটা। ইনি আবার যেখানে খায় সেখানেই হাগে। যে জল দিয়ে পাছা পরিষ্কার করতে হয় সেই জল দিয়ে হাত দিয়ে ভাত খায়। ছি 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 দিদি। এরপর আবার শুরু হয়েছে বিয়ে। এবার নাকি সত্যিকারের বিয়ে, কিন্তু ভয় হচ্ছে আবার কোনো একদিন বলে না দেয় আমি তোর সাথে আর থাকবো না এরকম ভাবে। যে প্র্যাঙ্ক করার জন্য বিয়ে করেছিলাম। যে যাই হোক, খুব মজা হচ্ছে, বিয়ে হচ্ছে। বিয়ে নেমন্তন্ন, পোলাও, মাংস, মিষ্টি, কি মজা! বিয়ে বাড়ি যাবো, খুব মজা। সারা এরা এতবার বিয়ে করছে আর পুরো শীতটা চলে যাচ্ছে, এখন একটা বিয়ের নেমন্তন্ন পেলাম না। আমার কপালটাই খারাপ। যাই হোক, ভগবানের কাছে একটাই মাত্র প্রার্থনা করব, পরের জন্মে যেন এদের মতো কোনো ফ্যামিলিতে জন্ম হয়। তাহলে শীত হোক বা বর্ষা, বিয়েই আমার ভরসা। বিয়ে বাড়ি যাবো, কি মজা! আমি বিয়ে বাড়ি যাবো, কি মজা! এই প্রীতম জেফারের চ্যানেলে শুধু তো বেশিরভাগ বিয়ের ভিডিও, আর আছে কিছু প্র্যাঙ্ক ভিডিও। তাও ভাই যা প্র্যাঙ্ক! মা, ও মা, আমাকে একটা মশা কামড়ে দিল। এবার কি হবে? হ্যাঁ গো, শিগগিরই ডেটা লাগাও, দেখো কি হয়েছে। বলছি কাকিমা, ওটা মশায় কামড়েছে। এমন ভাব করছো মনে হচ্ছে বাগে অর্ধেক হাত টেনে নিয়ে চলে গেছে কেটে। তা মশায় কামড়ানোর জন্য কাকিমার এরকম এক্সপ্রেশন দেখে শখ হওয়ার কিছু নেই। যাই হয়ে যাক না কোনো, কাকিমার একটাই এক্সপ্রেশন। কারো পায়খানা পেলে, কারো খিদে পেলে। কি ভগবান, আমি কি করবো? আমি তো ঢাকা থেকে মরবো। এদের বিয়েতে আবার সিরিয়ালের অ্যাক্টর এসেছিল, এটাই দেখার জন্য যে অনেকদিন পর পাওয়া গেছে এমন একটা জুটিকে যেটা আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে চলতে পারবে। আমরা বাঙালিরা বিয়ে বাড়িতে যদি 500 টাকার গিফট নিয়ে যাই, আমাদের মেন্টালিটি থাকে আমরা 600 টাকার খেতে তারপরেই আসবো। আর যদি না পারি তো পকেটে করে ভরে নিয়ে আসবো, তাও 600 টাকা খেতেই হবে। এটা জেফার দিদি জানতো, যার জন্য যখন চলে এসেছে ক্যামেরা নিয়ে, এর কাছে গিয়ে ভিডিও করছে, ওর কাছে গিয়ে ভিডিও করছে, এর খাওয়ার 12টা বাজাচ্ছে। কেমন হয়েছে? এটা কোনো রান্না হয়েছে? আর এতবার করে জিজ্ঞাসা করছে রান্না কেমন হয়েছে, মানে মনে হচ্ছে না জেফার দিদি নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছে সবাইকে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কে বসে আছো ওই জেফার আর প্রীতমের নেক্সট বিয়ের জন্য, তারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। বাই, দেখা হবে পরের ভিডিওতে।